কেন আমাকে মিথ্যে স্বপ্ন দেখিয়েছিলে? কি পেলে মিথ্যে ভালোবাসার অভিনয় করে? অভিনয় করে গেলে সেই মানুষটার সাথে, যে মানুষটা কোনো দিনও তোমাকে হারাতে চায়নি। সেই মানুষটাকে ভুল বুঝলে, যে মানুষটা শুধু তোমাকে নিয়েই স্বপ্ন দেখেছিল। ভুল বুঝে গেলে সেই মানুষটাকে, যে মানুষটা তোমার সাথে কথা বলার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতো।